হা হা, আজকে এই জিনিসগুলো দিয়ে রূপ চেঞ্জ করার একটা জড়িবুটি বানাবো। আগে এইগুলো একটা একটা করে জলের মধ্যে দিয়ে ব্যাস, এবারে এই ওষুধটা মিশিয়ে দিলেই জড়িবুটিটা তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেছে, দেখি তো এবার খেয়ে। এই তো আমি মিনা হয়ে গেছি। যাই এবার বল্টুকে গিয়ে মেরে ফেলি। হাই বল্টু। হাই। এই দেখো আমি তোমার জন্য একটা কেক বানিয়ে এনেছি। আরে বাহ, থ্যাংক ইউ। নাও খাও। হ্যাঁ কি ডাইনিটা তো মিনার সাথে এসেছে। তারা এই ডাইনিটাকে মজা দেখাচ্ছি। এই বমটা ডাইনির দিকে ছুড়ে দি। এই নে। হ্যাঁ এটা কি? ও মাই গড, বম। ও মাই গড, এটা কি? হে কি, এটা তো কাঁকড়া বিছে। এনে এটা তুই ধর। ওরে বাবা, এটা তো বম। হা হা হা, দে এটা আমাকে দে। আরে এটা বম না রে, এটা তরমুজ। নে এটা তুই খা। হ্যাঁ, এটা তরমুজ ছিল। আর এই কাঁকড়া বিছে দুটো আমাকে দে। হা হা হা, দারুণ টেস্টি। এবার তোমরা একটা লাইক করে দাও।